হ্যালো গাইস, ওয়েলকাম টু ক্রিয়েটিভ অফ সিটি জিম। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে যে জিনিসটা নিয়ে আসছি, টিভি কার্ড। এটা মূলত আমার কাছে একজনের রিপেয়ার করার জন্য নিয়ে আসলো। ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করা যাক। গাইস, আপনাদের হয়তো অনেকেরই অনেক রকম টিভি কার্ড থাকে, কিন্তু বেশিরভাগ বর্তমানে যেসব টিভি কার্ড প্রচলিত গ্যাডমির এই টিভি কার্ডটা। আর বিশেষ করে এই টিভি কার্ডের 90% একটি সমস্যা হয়ে থাকে এবং ওই সমস্যাটা অনেকেই হয়তো সমাধান করতে পারেন না, যার কারণে আপনারা আপনাদের ব্যবহৃত টিভি কার্ডটা ফেলে দেন, হয়তো বা কোনো কারণে রেখে দেন। তো আমি আজকে যে টিকটা দেখাবো, হয়তো এই টিকটা অনেকের কাজে লাগতে পারে, হয়তো অনেকের কাজে না লাগতে পারে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সো গাইস, কথা না বাড়িয়ে তো আমাদের ভিডিওটা শুরু করি। তো দেখতে পাচ্ছেন গাইস, আপনি এখানে একটা টিভি কার্ড নিয়েছি। এই টিভি কার্ডের প্রবলেমটা হচ্ছে আপনার এখানে একটা পাওয়ার আসে না। তো আমরা এটা এখন চেক করার জন্য এটাকে পাওয়ার ইনপুট করব। এখানে দেখতে পাচ্ছেন 220 লাইন আছে এদিকে। তো গাইস দেখুন, আমরা এখানে একটা লাইন দিলে এখানে যে এলইডি লাইটটা আছে এটা অন হয় না। তো আমাদের এখন কি করা উচিত? অনেকেই হয়তো জানেন না এটা কি করবেন। তো অনেকে হয়তো জানেন না, সমস্যাটা এখানেও হতে পারে, হয়তো এখানেও হতে পারে। তো এখানে সমস্যাটা চেক করার জন্য আমাদের প্রথমে মাল্টিমিটার নিতে হবে। মাল্টিমিটারটা ভোল্টেজ মোডে রেখে এই যে অ্যাডাপ্টারটা আছে ওই অ্যাডাপ্টারটা চেক করতে হবে। তো আমাদের এই সমস্যাটা হয়ে গেছে আপনার অ্যাডাপ্টারের মধ্যে। টিভি কার্ডটা হয়তো পুরো ওকে আছে, আমি তো অন্য কোনো অ্যাডাপ্টার দিয়ে চেক করি নাই। তো আমি এখন এই অ্যাডাপ্টারটা রিপেয়ার করার ঠিক করব। এটাতে কোনো ভোল্টেজ আসতেছে না। তো হয়তো অনেকের আপনারা যাদের পুরাতন চার্জার থাকে, যেটা আপনি ইউজ করেন না, ওই চার্জারের মাথাটা কেটে এখানের মাথাটা লাগিয়ে দিলে হয়ে যাবে। কিন্তু আমি এখন আপনাদের পুরো কিভাবে এই চার্জারটি রিপেয়ার করবেন খুবই সহজে, কোনো টাকা খরচ করা ছাড়াই। তো এটার জন্য আমাদের প্রথমে এটা খুলতে হবে। গাইস, এটা আমরা এখন খুলব। দেখতে পাচ্ছেন এখানে অ্যাডাপ্টারটা রয়েছে। তো অ্যাডাপ্টারের মধ্যে একদম 90% যে সমস্যাটা হয়, একদম 90% আমার অভিজ্ঞতার মতে, কারণ আমি অনেক অ্যাডাপ্টার টিভি কার্ড রিপেয়ার করেছি, টিভি কার্ডের অ্যাডাপ্টারের মধ্যেই সমস্যাটা হয়ে থাকে। এই দেখতে পাচ্ছেন এখানে ফিউজ, যেটাকে ফিউজ বলে, এই ফিউজটা নষ্ট হয়ে থাকে। তো আমরা এটা এখন মাল্টিমিটার দিয়ে চেক করবো, দেখবো এটা কি ফিউজের কোনো সমস্যা আছে কিনা। তো আমরা এই মাল্টিমিটার রিডিং মোডে রেখে, রিডিং মোড বলতে শর্ট থাকলে এরকম সাউন্ড দিবে। কোনো আওয়াজ নেই। সো গাইস, বুঝে গেছেন। তো আমাদের এটা এখন চেঞ্জ করে দিতে হবে। তো এটার জন্য প্রথমে আমাদের এটা খুলতে হবে। এই হচ্ছে ফিউজটা, দেখতে পাচ্ছেন। তো এখন কথা হচ্ছে এই ফিউজটা আপনারা কোথায় পাবেন? আপনাদের ঘরে যদি কোনো নষ্ট এনার্জি লাইটের সার্কিট থাকে, যেমন এইরকম দেখুন, এই সার্কিটের মধ্যে যে ফিউজটা আছে, আপনি এই ফিউজটা ইউজ করতে পারেন। আমি এই ফিউজটা এখন এখানে ইনপুট করব।
আচ্ছা সরি, আমি এটা চেক করতে ভুলে গেছি। ফিউজটা একটু চেক করে নিই। এটা রিডিং দেখাচ্ছে। ভিডিওটা লম্বা না হওয়ার জন্যই আমি একটু তাড়াতাড়ি করতেছি। আপনাদের একটা অনুরোধ করি, ভালো লাগলে অবশ্যই ভালো কমেন্ট করবেন, আর যদি খারাপ লাগে তাহলে প্লিজ কোনো খারাপ কমেন্ট করবেন না। আমরা লাগিয়ে নিয়েছি ফিউজটা, দেখুন। সো তাহলে আমরা এটা এখন ঠিক আগের মতোই সেটিং করে নেব। এটা লাগিয়ে নিলাম। আমরা 220 লাইন ইনপুট করে দিলাম। সো গাইস, আমাদের এই প্লাগটা লুজ হওয়ার কারণে লাইনটা আসতেছিল না। তো যেভাবে দেখিয়েছিলাম ওইভাবে আপনারা এরকম জাস্ট একটা রেজিস্ট্যান্সের সাহায্যে আপনার অ্যাডাপ্টারটা রিপেয়ার করে ফেলতে পারবেন। সো গাইস, আমরা এখন এটাতে লাইন দিয়ে দেখি। ইয়েস গাইস, দেখতেছেন আমাদের এখানে লাল ইন্ডিকেটরটি চলতেছে। তো আমরা এখন এটা মনিটরে ইনপুট করে দেখি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে লাইন চলে এসেছে। তার মানে আমাদের প্রবলেমটা হয়েছে কি, মেন টিভি কার্ডে হয় নাই, অ্যাডাপ্টারতে হয়েছে। আর আপনারা যদি একটা রিপেয়ার করতে না পারেন তাহলে দেখিয়ে দিই আপনাদেরকে। এরকম যে মাথাগুলো আছে অ্যাডাপ্টারের আগা থেকে কেটে নেবেন। জাস্ট একটা নর্মাল চার্জার অথবা ঘরের কোনো অব্যবহৃত যে চার্জারগুলো আপনারা লাগে না, ওগুলো দিয়ে আপনারা এটা ইজিভাবেই চালিয়ে ফেলতে পারবেন। দেখুন গাইস, এটা ওকে হয়ে গেছে। অ্যাডাপ্টারটা ওয়ার্ক করা শুরু করে দিয়েছে। খুব সুন্দর ছবি। সো গাইস, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। সো গাইস, সবাই ভালো থাকবেন আর সবাই অবশ্যই ঘরে থাকবেন, সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ সবাইকে।